আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা আপনার 6 ফিট 8,000 টাকা দাম। এটা হেভি, এটা পাওয়ারফুল মেশিন। তাই 14,000 ওয়াটের মতো কাজ করবে, বেশি ছাড়া কম নয়। এটা যাবে ভৈরব। এটা এসিআর দেখো, এটা ডিজিটাল সিস্টেম আছে। এটা হচ্ছে আপনি ভলিউম, এটা টাইমার সুইচ, এটা টাইমার ফ্রিকোয়েন্সি, কত ফ্রিকোয়েন্সিতে চালাবেন সেটা। 12 ভোল্ট ব্যাটারি, নেগেটিভ পজিটিভ। আমরা চেক করি, কারণ আরও কাজ আছে তো অল্পতেই শেষ করে দেব। যে ভিডিও নেবেন, তার যে প্রোডাক্ট নেবেন, কত ফিট নেবেন সেটার প্রথমে আপনার 50% আগে দিতে হবে, আর কাজ শেষ হলে বাদ বাকি দিয়ে দিবেন, পরে আপনি মালটা যাবে। প্লাসে যদি মাইনাস লাগাই, মাইনাসে যদি প্লাস লাগাই, দেখেন কোনো কাজ করবে না। আর এটা সুইচ দিচ্ছি, এটা যাতে আপনারা এরকম করে সুন্দর পাইপটার মধ্যে লাগাই নিতে পারেন নাট দিয়ে। কোনো কাজ করবে না, নো ফ্যান ওয়ার্কিং। এখন আমরা পজিটিভে পজিটিভ লাগাই দিই, নেগেটিভে নেগেটিভ লাগাই দিই। দেখেন তারপর ফ্যান ঘুরতেছে না, ডিজিটাল। এই সুইচটা দিব, এরপরে ঘুরবে আর কি। আচ্ছা, কতক্ষণ ঘুরতেছে, একবারে তো অনেকক্ষণ ঘুরবে। আবার দিই, চলতেছে। আচ্ছা, আমরা এখন চেক করব। পাগাই দিই। এটা আমাদের ভৈরব যাবে। তো চেক করি, ভলিউম একদম কমা দিছি। ভলিউম বাড়ায় দেন, আরও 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 বাড়ায় দেন। এখন টাইমারটা দিয়ে দেন, টাইমার কমায় দেন, বাড়ায় দেন, আর একটু বাড়ায় দেন। এখন আমরা 10,000 ওয়াট লাগাই দিই। 14,000 উপরে কাজ করবে আর কি। আলহামদুলিল্লাহ, একদম পাওয়ারফুল মেশিন। যদি কখনো এই দুইটা এক জায়গায় হয়ে যাও, তাও কোনো সমস্যা নাই। দেখেন, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু এক জায়গায় করবেন না, এটা এক জায়গায় করলে এয়ার ক্যাপাসিটির মানগুলো নষ্ট হয়ে যায়। দেখছেন? দুইটার একসাথে বাড়িয়ে মারার কোনো প্রয়োজন নাই। ওটা মারলে আপনি ক্যাপাসিটির ইয়ার দুর্বল হয়ে যাবে। জাস্ট মাছ মারবেন, মানে ফাঁকা সুইচও যদি দেন কোনো সমস্যা নেই, যে লোড দিয়ে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার ধরে থাকলেও কোনো প্রবলেম নেই, একদম নিখুঁত পাবেন। ঠিক আছে, সমস্যা নাই, নির্ভেজালে এখন চালাবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, পাওয়ার খুব বেশি করে দেন। হ্যাঁ, টাইমার বাড়ায় দেন, বাড়ায় দেন। এই পর্যন্ত। যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে আপনাকে 50% আগে দিতে হবে, বাদ বাকি আপনার যখন কাজ শেষ হবে তখন আপনারা দিয়ে দেবেন। দেখেন এটা শুধু অনলি 8 ইঞ্চি হবে, আর আপনার 8 আঙ্গুল, 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি এরকম হবে আর কি, একদম ছোটো, অনেক পাওয়ারফুল মেশিন। তো এখন প্যাকেটিং করবেন, ইনশাল্লাহ চলে যাবে। যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। 50% আগে দিতে হবে, 50% কাজ শেষ হলে দেবেন। তো এই পর্যন্তই। এটা আমার ইন্ডিয়াতে যাবে, এটা আপনার 32 ফিট, 32,000 টাকা। এর সাথে আইজিবিটি থাকবে, একটা আইসিআর থাকবে, এই জন্য 40,000 টাকা দাম। যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। চাইলে আপনারা এই মতো ভিডিও কলে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।